ওয়েলকাম টু আলিজা টুকুন পেজ। আজকে আলিজা যাচ্ছে নদী ভ্রমণ করতে। তিতাস নদী অসম্ভব সুন্দর একটি নদী। আজকে প্রথমবারের মতো সেই নৌকায় করে নদীতে ঘুরবে। আলিজার পক্ষ থেকে সবাইকে সালাম জানাচ্ছি, হাই জানাচ্ছি এবং অনেক অনেক আদর এবং ভালোবাসা জানাচ্ছি। আমরা অপেক্ষা করতে লাগলাম নাসিরনগর ঘাটে। আমরা মূলত সেখান থেকেই নৌকায় উঠবো। নাসিরনগর ঘাটে আমরা অপেক্ষা করছিলাম, আমি আর আলিজার বাবা ওদিকে ছোটাছুটি করছিল নৌকা খোঁজার জন্য। চারপাশে নৌকা খুঁজছিল, বাট নৌকা পাচ্ছিলাম না। আসলে নৌকা না, আসলে বড় নৌকা ছিল। বড় নৌকা বলতে যে লঞ্চ টাইপের বড় মাঝারি টাইপের নৌকাগুলো ছিল, কিন্তু ওগুলোতে আসলে আমি যেতে চাচ্ছিলাম না। ছোট নৌকায় যতটা মজা, যতটা আনন্দ পাওয়া যায়, বড় নৌকায় আসলে অতটা আনন্দ পাওয়া যায় না। পানি ছুঁতে পারলাম না, তাহলে নৌকায় উঠে আর লাভ কী? এদিকে দেখুন আলিজা মুরগি ধরায় ব্যস্ত হয়ে পড়েছে। ও ছুটছে আর আমাকে বারবার ডাকছে, আসো আসো আসো, ধরি ধরি। ছুটছে তো ছুটছেই, থামার নাম নেই। এই যে খুঁজে পাচ্ছে না, এখন সে মুরগি খুঁজেই পাচ্ছে না। এই আলিজা খেলছিল, আমি আলিজা খেলছিলাম, কারণ সময় তো কাটাতে হবে। নৌকা কোনোভাবেই পাওয়া যাচ্ছিল না। 2টা থেকে 3টা থেকে প্রায় 3:30 বেজে গেছে। কারণ একটু বিকেল হয়ে গেলে বা সন্ধ্যা হয়ে গেলে নৌকায় উঠে আর লাভ নেই। তো আমরা এদিকে অপেক্ষা করছিলাম। আলিজা মুরগির পিছনে ছুটছিল, আমি আলিজার পিছনে ছুটছিলাম। এই যে আবার পেয়েছে, এই যে দৌড়াচ্ছে ও। এই যতক্ষণ আমরা ঘাটে বসেছিলাম ততক্ষণ ও এই মুরগির পিছনেই ছিল, খেলছিল, ছুটছিল, আর আমি পিছন পিছন ভিডিও করছিলাম। যাক, তারপর একটা নৌকা আমরা অনেক দূর থেকে দেখতে পেয়েছি, সে আসছে। তো আমরা বসেছিলাম, ওর বাবাও বসে আছে যে ও আসুক, তারপর ওর সাথে কথা বলে দেখি। মানে একটা ছোটো নৌকা আসছিল। তো এই তো অপেক্ষার পালা শুরু। নৌকাটা কিনারে ভিড়লেই আমরা তারপর তার সাথে কথা বলবো। তারপর এই তো আমরা নাসিরনগর ঘাটে অপেক্ষা করছিলাম। সেখানে এই যে দেখেন একটা ডাকবাংলো ছিল ঘাটেই, কর্নারটাতে। নাসিরনগর ঘাটে, এটা ব্রাহ্মণবাড়িয়ায় তিতাস নদীতে আমরা আজকে ঘুরতে গিয়েছিলাম। অসম্ভব সুন্দর একটি নদী, অসম্ভব সুন্দর, বলে বোঝানো যাবে না। তা আমরা অনেকগুলো ঘাট আছে, আমরা মেনলি নাসিরনগর ঘাটে গিয়েছিলাম সেখান থেকে নৌকায় ওঠার উদ্দেশ্যে। তো এই যে ডাকবাংলোটা খুবই ছোট, কোনো মানুষ ছিল না, কেউই ছিল না। খুবই ছোট একটা বাংলো, ডাকবাংলো, যেটা খুবই আমার মনে হচ্ছে খুবই কেউই আসা যাওয়া করে না। এই জীর্ণ শীর্ণ একটু হয়তো সামনে পরিষ্কার করা হয়, আমি কাউকেই দেখতে পাইনি যদিও। যাক, তারপর এই যে আমরা এই যে ডাকবাংলোতে ঘোরাঘুরি করছিলাম, এর মধ্যেই ওর বাবা কল করলো যে হ্যাঁ নৌকা আসছে, আমি কথা বলেছি, তোমরা 5 মিনিট অপেক্ষা করো, 5 মিনিট পর আমি এসে তোমাদেরকে নিচ্ছি। তো এর মধ্যে আলিজা একজন বান্ধবী পাতিয়ে ফেলেছে। এই যে তার ঢং শুরু, সে যে কত ঢং করতে পারে। একটু সিম্প্যাথি নেওয়ার জন্য ব্যথা পেয়ে গেল। সে কিন্তু কিচ্ছু ধরেনি, কিচ্ছু করেনি, কিন্তু সিম্প্যাথি নেওয়ার জন্য সে ব্যথা পেয়ে গেছে। এখন সে সিম্প্যাথি নিবে, আদর নিবে, ভালোবাসা নিবে। এই তার একটা টেকনিক, এটা তার খুবই মজার একটা টেকনিক, যে অযথাই সে ব্যথা পেয়ে যায় এবং সবার কাছে আদর নিয়ে বেড়ায়। এটা অলওয়েজ। এই যে সে ইচ্ছা করে এই চিপাটায় ঢুকছে যাতে একটু ব্যথা পাওয়ার ঢং করতে পারে, তারপর এই যে সবাই ওকে আদর করবে। এই যে দেখুন, এখান থেকে আমরা উঠব। আর এই যে এটা হচ্ছে ওই জায়গাটার ভিউ। আর ওই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ডেস্টিনেশন। আসলে আমরা আরও ঘুরতে চেয়েছিলাম, কিন্তু বিকেল হয়ে যাওয়ার কারণে হয়তো আমরা ওখানে গিয়ে ওখান থেকে আবার ব্যাক করব। এইটুকুই ঘুরবো আজকের জন্য। নেক্সট আরেকদিন অনেক সময় নিয়ে সারাদিন ঘুরবো, আপনাদেরকেও দেখাবো। তো এই যে আমরা যাচ্ছি ওই গাছটার উদ্দেশ্যে। ওই গাছটাই আমাদের ডেস্টিনেশন, ওখানে যাব। ওখানে হয়তো 2-4 মিনিট, 5 মিনিট, তারপর আবার ওখান থেকে ব্যাক করব। কারণ অলরেডি 4:30 বেজে গেছে, 4:30, 4:45 এরকম সময় আমরা নৌকায় উঠেছিলাম। তো অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে। তার উপর আমরা যখনই নৌকাটা ঠিক করেছি তখনই বৃষ্টি শুরু। কি যে বলবো, এতক্ষণ বৃষ্টি হয়নি, সকাল থেকে কিন্তু ফাঁকা, কোনো বৃষ্টি নেই, কিচ্ছু নেই। কিন্তু যখনই আমরা নৌকাটা ফাইনাল করেছি তখনই বৃষ্টি শুরু। এই যে ছাতা, থ্যাংক গড যে ছাতাটা সাথে রেখেছিলাম, আলিজা বেঁচে গেছে তার জন্য। কারণ আলিজার এমনিতেও একটু ঠান্ডা লেগেছিল, এই আর কি। এই যে মা খেলছে, আমাকেও খেলতে হবে। মা পানি ধরছে, আমাকেও ধরতে হবে। এই যে বাচ্চাদের কি একটা জ্বালা,
দেখলো সাথে সাথে তার শুরু। আবার আমি হাত দিচ্ছি, সেও হাত দিবে, সেও পা দিবে। যাক, সে যথেষ্ট এটুক সময়ে মানে আমরা হয়তো 40 থেকে 50 মিনিট ছিলাম এই পুরো নদীতে যাওয়া আসা সব মিলিয়ে 1 ঘন্টার মতো। তো আলিজা মোটামুটি ভালো এনজয় করেছে আমার মনে হয়। দেখো এই যে পানিতে নামার জন্য সে চিল্লাপাল্লা শুরু করে দিছে। তার ঠান্ডা লাগার কারণে তাকে বেশি পানি ধরতে দিচ্ছিলাম না, বা একটু বৃষ্টি থেকে বাঁচানোর চেষ্টা করছিলাম, কিন্তু সে তো থামবেই না। সেই যে পানা মাপে দেখুন কি করে, আমার লক্ষ্মী একটা। কিছু করার নেই। এই যে দেখুন কি মজা যে পাচ্ছে। এই আমাদের ডেস্টিনেশন। এই তো সেই গাছ, যে গাছটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, এই সেই গাছ। কি অসাধারণ, কি অসাধারণ, আমি বলে বোঝাতে পারবো না। এই গাছটা মানে এই গাছটার চারপাশে বেশি একটা জায়গা নেই, হয়তো 20 ফিটের মতো জায়গা খালি, আর পুরো পানি, শুধু এই গাছটাই মাঝখানে। এই যে দেখুন চারপাশে পানি, চারপাশে শুধু এই মাঝখানটায় গাছটা দাঁড়িয়ে আছে। কী যে অদ্ভুত, কী যে অদ্ভুত সুন্দর, আমি বলে বোঝাতে পারবো না। আমি আসলে আগে কখনো এরকম জায়গায় যাইনি বা দেখিনি। আমার কাছে কী যে লাগতেছে আমি বলে বোঝাতে পারবো না। আর আলিজা তো এখনও ছোটো, ওর কথা কি বলবো। এই যে দেখুন সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট, অসাধারণ। এই তো, এই পর্যন্তই আজকের ব্লগটা। আশা করি আপনাদের ভালো লেগেছে। থ্যাঙ্কস ফর ওয়াচিং।